ছোট বোমাকে যে এই বেশে বাবা বাবা কি বলছে বাবা? কি বলছো বাবা তুমি? বাবা ওগো মা বাবা বলো মা কি বলতে চাচ্ছ তুমি? এই লাল বানারসি শাড়ি, হাতের শঙ্খ, মাথার সিঁদুর তোমরা কেড়ে নিও না বাবা, কেড়ে নিও না। আমি যে বড় আশা করে আমার স্বামী আমাকে পরিয়েছে, না মা গো, সব তোমরা খুলে দিও না বাবা, খুলে দিও না। তুমি ভেঙে পড়ছে কেন বাবা? তুমি আর কেঁদো না বাবা। ওটা তোমার দুই চোখের নয়ন জল। বাবা ওগো বৌমা আজ আমাদেরকে কি করতে হবে তুমি খুলে বলো বাবা। বেশ বৌমা আমি বলছি তুমি শোনো মা গো। ওই সতীর শিরে মাগো ঢালো জল খুলে নেও মায়ের পাল। সতীর শিরে মাগো ঢালো জল খুলে নেও মায়ের পাল। খুলে নেও মায়ের অষ্টয়ন। হস্তের খুলো মায়ের রুলি বালা খুলে নেও মায়ের গলার জনরায়। হস্তের খুলো মায়ের রুলি বালা খুলে নেও মায়ের প্রিয় গো বউ, খুলে নেও মায়ের কানের মালা। ওগো বড় বৌমা আজ তুমি যা বলবে তা আমরা অক্ষরে পালন করবে বাবা। শাখা মায়ের ভেঙে দাও শীতের সিঁদুর আর মুছে হস্তের শাখা মায়ের ভেঙে দাও শীতের সিঁদুর মার মুছে না রে। ও গো বউ ধরক মা মোর বিধবা। খুলো সতী মার মাথার চুল খুলে নেও মার নাকের ফুল। খুলো সতী মার মাথার চুল খুলে নেও মার নাকের ফুল। কিও গো বউ ধরক মা মোর
আরেকটি যে তোমাকে কঠোর কাজ করতে হবে ও বাবা আর এবার আমাকে কি কাজ করতে হবে বাবা? ওই রঙিন শাড়ি মায়ের কোলে নাও, সাদা শাড়ি ওরে ছোট রঙিন শাড়ি মায়ের কোলে নাও, সাদা শাড়ি মায়ের কোলে কিও গো বউ, তোরক মামর বিধবা ওগো বড় বৌমা, কি বলো বাবা? তুমি আমার ছোট্ট বোমাকে ভালো করে সাজিয়ে দিয়েছো মা। হ্যাঁ বাবা আমার ছোট বোনকে যে আমি আমাদের মতো সাজিয়ে দিয়েছি গো বাবা। ওগো বড় বৌমা, দেখতে পাচ্ছ মা আমার ছোট্ট বৌমাকে যে কত সুন্দর মানিয়েছো মা গো। সত্যি বলেছো বাবা আজ আমার মেয়েটাকে কত সুন্দর লাগিয়েছে। ও বাবা ওগো চম্পকের একমাত্র তারাই জানে বাবা, এছাড়া অল্প বয়সী স্বামীকে হারিয়েছি। স্বামী হারা যে বেদনা কতটা বাবা একমাত্র তারাই জানে। মা গো, ওগো ছোট্ট বৌমা, বাবা দেখো, বাবা দেখো আমায় কত সুন্দর বানিয়েছে বাবা। ওগো দিদি, ওগো দিদি, আজ তোমরা আমার সব কিছু কেড়ে নিলে দিদি। নিলে গো। তুই সে কথা বলিস না। ওই আমার গয়না দিদি নিলে রে কোলে। আমায় দিলেন দিদি আমার গয়না দিদি নিলেন কোলে। আমায় দিলেন দিদি সুন্দর করে। কি দিদি গো আমার গয়না রাখি আমার যতনে। দিদি আমার গয়না দিদি দিলেন খুলে, আমায় দিলেন শূন্য করে। দিদি গো, আমার গয়না দিদি রাখি যতদিন। বেশ ওই লাল শাড়ি দিদি নিলেন খুলে। সাদা শাড়ি দিলেন খুলে। লাল শাড়ি দিদি দিলেন খুলে। সাদা শাড়ি দিলেন খুলে।
লাল শাড়ি দিদি নিলেন খুলে, সাদা শাড়ি মুখ দিলেন পরে। কি দিদি গো, আমার শাড়ি দিদি রাখিও যতনে। ওগো দিদি, আমার যে একটি মনের বাসনা ছিল, ওরে ছোট সেই আশা আমার আর পূরণ হলো না দিদি। বল খুলে বল, পূরণ হলো না। আমার কি তোর মনের বাসনা ছিল? ওই একই আশা দিদি ছিল মনে, দেখা না হইল মোর বাবার সঙ্গে। আশা দিদি ছিল মনে, দেখা না হইল মোর বাবার সঙ্গে। দিদি গো, আমি ছিলাম বাঘের তোলা। জানো দিদি, এত আশা দিদি ছিল মনে, না হইলে দেখা মোরে বাবার শোনে। আমি যে ছিলাম বাপের দোলা। হরিব, তুই যে আমাদের দুলালি রে। আমার যে আরেকটি আশা ছিল দিদি, এমন কি আসছিল বল? ওই এক আশা দিদি ছিল মনে, দেখা না হইল মোর মায়ের সনে। এক আশা দিদি ছিল মনে, দেখা না হইল মোর মায়ের সনে। আমি ছিলাম মায়ের। জানো দিদি, এক আশা দিদি ছিল মনে, দেখা না হইল মোর মায়ের শনে। আমি যে ছিলাম মায়ের বড়ই দুলালি। ওগো দিদি, বলো না আমার মা জননী কোথায় রয়েছে? সে হয়তো কি দেখে পাগল হয়ে আছি। ওগো শাশুড়ি মা, তুমি শুধু একবার এসে দেখা করো না মা, একবার এসে দেখা কোথায় করো। শাশুড়ি মা? শাশুড়ি মা! মাগো, তুমি ওরে দিদি, কোথায় আছো? তুমি একবার যাও না এসে শাশুড়ি দেখা মাকে করি না। ডেকে নিয়ে আসো। সে কোথায় আছে? ঠিক আছে দিদি। কি শাশুড়ি মা, আর তো বুঝি দেখাই হবে না। ওই যারে হরিব, অন্য তো মায় নিলাম গরমে গরমে তাপরে অন্য এক হয় বারব। ওগো দিদি, আমি কত আশা করে এই অন্ন নিয়ে এসেছিলাম আমার স্বামীকে খাওয়াবো বলে, সেই অন্ন যে আমার স্বামীকে খাওয়াতে পারলাম না।
তুই আর দুঃখ তাই করিস আমি না এই অন্নকে অভিশ্রাপ করে গেলাম। তুমি জানো দিদি, এই মাটির প্রদীপ বাসর ঘরে আলো দেনি, আজ আমি এই মাটির প্রদীপকে অভিশ্রাপ করে যাব। কি বলছিস তুই? ওই যারে যারে মাটির প্রদীপ তো মায় দিলাম দিবানিশি জ্বলিয়ায় থাকিস রে প্রদীপ এক হয় 12 বছর। জানো দিদি, ওগো মা, আমার শ্বশুর বাবা কত কত টাকা পয়সা খরচ করে এই লোহার ম্যান্ড ঘর তৈরি করেছিল আমার স্বামীকে রক্ষা করার জন্য, কিন্তু এই লোহার ম্যান্ড আমার স্বামীকে রক্ষা করতে পারলো না। তাই আজ আমি এই লোহার ম্যান্ডকে অভিশ্রাপ করে যাব। ঠিকই বলেছিস বৌমা, ঠিকই বলেছিস। ওই যারে যারে লোহার ম্যান্ড তো মায় দিলাম সিদিনি গিদিনি আগক রে ম্যান্ড মহস্ত কে বলো বৌমা, সবাই মিলে আমাকে হাসি মুখে বিদায় দাও। কি বলছো বৌমা? জানি না মা, আরে তোমাদের সাথে দেখা হবে কিনা। কি বলছো? সে কথা বলিস না ছোট। ওগো দিদি, চলো দিদি চলো, সবাই মিলে আমাকে গোমুরার ঘাটে হাসি মুখে বিদায় দাও। হরি বোন, বিদায় দাও। হাসতে সাগরের জলে ভাসতে ভাসতে যাই সেই দেবতার পুরী। দিদি, সেই দেবতার পুরী তো আমরা আর যেতে পারিনি। যদি পারিস বোন, তুই তোর ছোট দিদি, ওগো দিদি, আমি যদি দেবপুরে যেতে পারি, সব দেবতার সামনে আমার স্বামীর প্রাণ চাওয়ার আগে আমি আমার ছয়টি দাদার প্রাণ ভিক্ষা চাইব। চলো মা, চলো দিদি, হাসি মুখে আমাকে বিদায় দাও। বেশ, চলো তবে হলে। লেঙ্গা ভাই, সদাগর মশাই, চলো লেঙ্গা, আজ কি আমার সপ্তম পুত্র লক্ষ্মীধরকে আর আমার ছোট্ট বৌমাকে আমরা সবাই মিলে ওই গোমরা ঘাট পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। তাই করুন সদাগর মশাই। কি বাছারে বাহির করো হে।
ভাবনি দারুণ ছোটতে পুষিনু বাচ্চারে তো চলুন সোনার মশাই চলুন। আগে যদি জানতাম বাচ্চা মোর চাবি রে নাসি দাতাম পরালে খাবা নাদি তাহাদিবা বিবাহে মাদিনু বাচ্চারে সুন্দর দেখিয়া ছাড়িয়া না গেলে বাচ্চারে নিদা বাচ্চারে তুই আজ আমাকে জন্মের মতো ছেড়ে গেলি বাবা হ্যাঁ সোনার মশাই, আর কোনদিন আমাকে বাবা বলে ডাকবি না বাবা ডাকবে না ডাকবে না। তাই চলুন না চম্পু গম্বুরার ঘাটে যাই চলুন। চলো লেঙ্গা আজ যে আমার সত্যম পুত্র লক্ষ্মীদেরকে নিজ হস্তে আমাকে সাগর জলে ভাসিয়ে দিতে হবে হ্যাঁ লেঙ্গা। সোনার মশাই, হ্যাঁ। এই বুড়াটা লেঙ্গা সদার মশাই, আমি আমার সত্যম পুত্র লক্ষ্মীধর এই যে গুমরার ঘাটে আমরা এসে পড়েছি বাবা ওগো মা দাও বাবা দাও আমাকে হাসি মুখে বিদায় দাও ওগো বাবা মা ছিল পুত্র মোর গুণ নিধি তোমায় পেলাম মা চন্দ্রমুখী। বাবা ছিল পুত্র মোর গুণ নিধি তোমায় পেলাম মা চন্দ্রমুখী। ও গো মা শ্বশুর কুলে আর কে বাধা
শ্বশুর বলে আর কে বাধা ওগো মা, বাবা বড় আশা করেছিলাম আমি, শ্বশুর বলে আর কি ডাকিবে তুমি, শ্বশুর বলে আর কে বা ডাকিবে মাগো। এই কথা বলো না বাবা। সদাগর মশাই, ছোট বৌমার যে বড্ড দেরি হয়ে যাচ্ছে। ওগো মা, এই যে আমি আমার সপ্তম পুত্র লক্ষ্মীদেরকে তোমার হস্তে আমি তুলে দিলাম মাগো। বাবা মাগো জানি না যদি জীবনে কোনো পুণ্য করে থাকি, হ্যাঁ, তবে আমার মৃত্যু স্বামীকে জীবিত করে আবার আমি ফিরে আসতে পারবো তোমার কাছে। ওগো মা, তবে হলে কাকুমণি, ওগো বাবা, তোমরা শুধু দু হাত ফুলে আমাকে আশীর্বাদ করো, আমি যেন আবার ফিরে আসতে পারি আমার মৃত্যু স্বামীকে লইয়ে এই চম্পক নগরী। ওগো মা, চম্পক নগরী। তোমাকে আমি প্রাণ ভরে আশীর্বাদ করছি মাগো, তুমি যেন পারো তোমার স্বামীকে জীবিত করে আবার তুমি আমার চম্পক নগরে ফিরে এসো মাগো। বাবা যাবারই বেলায় আমার প্রণামটুকু গ্রহণ করো বাবা। বলো মা, আমাকে সবাই মিলে আশীর্বাদ করো, আশীর্বাদ করো বাবা। বেশ মা, তবে বৌমা, তুমি যদি সত্যিকারে দেবপুর থেকে তোমার মৃত্যু স্বামীকে জীবদান করে ফিরে আসতে পারো চম্পকনগরের বসত বাড়িতে, তাহলে সেদিন থেকে ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা রবে মা। সেদিন তোমার নাম আর বিপুলা থাকবে না মাগো, সেদিন তোমার নাম যেন হয় ওই সতী বেহুলা মাগো, সতী বেহুলা। তাই যেন হয়, যাবার বেলায় আশীর্বাদ করো, হ্যাঁ, ঠিক আশীর্বাদ আছে করি মা। মা। শ্বশুরি বাবা গো, আমি চলে যা, চলে যা, আমি চলে যা, ওগো মা, শ্বশুরি বাবা গো, আমি চলে যাই, চলে যাই, আমি চলে যাই।
ওরে বাবা গো আমি চলে যাই চলে যাই আমি চলে যাই বাবা বাবা কাকুমনি জানি না আর জীবনে দেখা হবে কিনা তোমরা আশীর্বাদ করো বাবা কাকুমনি বাবা না কাকুমনি না আশীর্বাদ করো কাকুমনি বাবা সদাগর মশাই লেঙ্গা ওই যে বৌমা ওই যে অনেক দূরে চলে গেল আমার বৌমা তার স্বামীকে নিয়ে ভাসতে ভাসতে সাগর জলে চলে গেল সে আর ফিরে আসবে না সদাগর মশাই ফিরে আসবে না চলুন সদাগর মশাই শুনে লেঙ্গা আমি তোর পুত্র সঙ্গে হাঁটতে পারছি না তুমি আমাকে লয়ে চলো চম্পকনগরে সদাগর মশাই আপনাকে আমি প্রত্যেক দিন এই গম্বুরার ঘাটে নিয়ে আসবো শুধু তাকিয়ে থাকবো ছোট বৌমা কবে এই গম্বুরার ঘাটে ফিরে আসে